কি হলো, ঘরোয়া জিনিসপত্র দিয়ে এত সুন্দর পুডিং কিভাবে তৈরি করে চলুন আজকে দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি একটি ডেক্সিতে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুধটাকে একটু বলক আনবো, তারপর মিশিয়ে নেব চিনি। আপনারা চাইলে চিনিটা আপনাদের মন মতো মিশিয়ে নেবেন, কারণ অনেকে মিষ্টিটা পছন্দ করে, আবার অনেকে খুব কম মিষ্টি পছন্দ করে। তো আমি এখানে একটু নাড়াচাড়া করলাম, তারপর এর মধ্যে ভালোভাবে চিনি দিয়ে আমি 2টো এলাচ অ্যাড করব। তো এখানে আমার দুধটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন দুধটাকে ঘন করব, যতক্ষণ না লাল লাল টাইপের একটা কালার আসবে ততক্ষণ দুধটাকে ভালোভাবে গরম করে নেবেন। তো এখানে আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে এখন একটু গরম করে তার মধ্যে অ্যাড করব অল্প অল্প করে পানি। তারপর এটাকে এখন আমি চামচের সাহায্যে নাড়িয়ে এটাকে সুন্দর একটা কালার করব। এর মধ্যে আমার দুধও গরম হয়ে যাচ্ছে ভালোভাবে। তো একটা পুডিংয়ের জন্য সুন্দর ক্যারামেলটাই খুব দরকার পড়ে। সুন্দরভাবে কালার না আসলে কিন্তু সুন্দর হয় না পুডিংটা। তো এখানে আমার ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি 2টো ডিম নিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নেব মিক্সারের সাহায্যে। তো আমার ডিমগুলোকে এখন ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি মিক্সার দিয়ে। আপনারাও এইভাবে মিক্সার করে নেবেন, না হলে কিন্তু ভালো হবে না পুডিংটা। তো আমার ক্যারামেল একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে যে ডিমগুলো ফেটিয়ে নিয়েছিলাম, তো ঠান্ডা দুধের মধ্যে এখন এই ডিমগুলো দিয়ে মিক্সার করে নেব। মিক্সার না করলে কিন্তু ভালো আসবে না। তো আমি রাইস কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন ক্যারামেলটার মধ্যে আমি একটা ছাঁকনির সাহায্যে দুধগুলো দিয়ে দেব। তারপর এখানে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নেব। তারপর এটাকে রাইস কুকারের স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তারপর এখানে আবার ঢাকনা দিয়ে এখন এটাকে 25 মিনিট ধরে আমি ভালোভাবে বলক আনবো। তো আমার পানিটা প্রায় বলক এসে গেছে। তো 25 মিনিট পর আমি এখন ঢাকনা উঠিয়ে দেখব। তারপর দেখব যে ভালোভাবে হয়নি। তো আবার আমি 5 মিনিট রেখে এটাকে একটা কাঠি দিয়ে দেখব হয়েছে কিনা। এই যে দেখুন, মাশাআল্লাহ হয়েছে। এটার মধ্যে কোনো কিছুই বের হচ্ছে না, মানে এটা পারফেক্ট হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা প্লেট দিয়ে নামিয়ে নেব। তো আমার সেকেন্ড টাইম নেওয়াটা ঠিক হয়নি, ফার্স্ট টাইম ঠিকই ছিল, এটা আর কি সেকেন্ড টাইম প্লেটে নিয়েছিলাম। আপনারাও চাইলে একদিন ট্রাই করবেন। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম নেওয়াটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।